কার্ডিওভাস্কুলার সিস্টেম আইডিয়ালি যদি কেউ এক্সামিন করতে চায় তাহলে পেশেন্টকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হয়, ঠিক আছে? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হয়। তুমি স্যার কাছে চাইলা, স্যার তোমাকে দিল না, ঠিক আছে? তারপর তুমি কি করবা, অ্যাপেক্স বিটটা ধরবা। ওনাকে তুমি গ্রিডিং ইন্ট্রোডাকশন কনসেপ্ট নেওয়া শেষ। আব্বা আমি মেডিকেল কলেজের 5ম বর্ষের একজন ছাত্র, আমি আপনার রোগ সম্বন্ধে জানার জন্য কিছু পরীক্ষা করবো, আশা করি আপনার কোনো সমস্যা হবে না, যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন, আমি পরীক্ষা করা বন্ধ করে দেবো, ঠিক আছে? তুমি ওনাকে একটু ধরলা, টাচ করলা, টাচ করার পরে তুমি একটা ইন্সপেকশন, সবার ক্ষেত্রে নেই, অস্কাল করতে বলছে, তারপরে একটা ইন্সপেকশন। কেন ইন্সপেকশন করবো? অনেক সময় অ্যাপেক্স বিটটা দেখাই যায়, বুঝতে পারছো? এত ভিজিবল পালসেশন থাকে যে তুমি এখানে অ্যাপেক্স বিট দেখতে পাইতেছো, তখন আর তোমার দেখার কোনো দরকার নেই। তাহলে আমরা কি করবো, আর একটা জিনিস মনে রাখবো, সবসময় হাতকে ব্যায়াম রাখার চেষ্টা করবো, ঠিক আছে? তুমি কখনোই তোমার ঠান্ডা হাতটা তোমার গায়ে লাগাও না, তাহলে কেন পেশেন্টের গায়ে লাগাবো, ঠিক আছে? ব্যায়াম রাখার চেষ্টা করবা, পেশেন্টের মুখের দিকে তাকাবা, তাকানোর পরে আমরা অ্যাপেক্স বিট বাইর করার চেষ্টা করবো। এখন অ্যাপেক্স বিট বাইর করার জন্য হাতটাকে ফ্ল্যাট একেবারে সুন্দর করে এইখানে রাখবো, নিপেলের উপরে রাখবো, ঠিক আছে? রাখার পরে আমার হাতের যে কোনো একটা স্থানে আমি দেখবো একটা ইম্পালস হচ্ছে। নর্মালি আমি ওনার ক্ষেত্রে পেয়ে গেছি। এখন অ্যাপেক্স বিট আমি অনেকের ক্ষেত্রে পাওয়া যায় না, অনেক ডিফিকাল্ট টু ফাইন্ড। সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে লেফট ল্যাটারাল করবো, তাহলে হার্ট কি হইলো, আমার হাতের কাছে আসলো, আরো আমি সুন্দরভাবে অনুভব করতে পারলাম, ঠিক আছে? তাহলে আমি অ্যাপেক্স বিট এখানে পেয়ে গেছি, এখানে দেখে রাখবো যে আমি অ্যাপেক্স বিট এখানে পাইছি, বুঝতে পারছো? তাহলে আমাদের অ্যাপেক্স বিট পাওয়া শেষ, পাইলাম। এই যে এখন একটা মিস্টেকের কাছে আসতেছে যে আমরা স্থিতটা খুলছি কিনা, তাহলে স্থিত আমরা কনভেক্স ফরওয়ার্ড, মানে সামনের দিকটা কনভেক্স দিকটা এখানে রাখলাম, ফরওয়ার্ডলি আমরা করলাম, ঠিক আছে? আর সবসময় কার্ডিওভাস্কুলার সিস্টেম অস্কাল করতে দিলে স্থিতটা এভাবে রাখবা না। তোমাকে স্যার বলছে কার্ডিওভাস্কুলার সিস্টেম অস্কাল করো, এভাবে করে ফেললাম, ঠিক আছে? যাতে তোমাদের লাগাইতে অনেক সুবিধা হবে, বুঝছো? সেভাবে রেখে দিলে তাহলে তুমি পড়লাম, মনে করো আমি পড়লাম, সাপোজ পড়ে ফেলছি, পড়ে ফেলার পরে তুমি এখানে যেভাবে পড়তে বলছি না সেভাবে পড়বা। পড়ার পর তুমি এখানে স্ক্র্যাচ করে দেখবা তোমার ডায়াফ্রামটা খোলা আছে, ঠিক আছে? ডায়াফ্রামটা তোমার খোলা আছে। খোলা থাকার পরে এখানে আরেকটা মিস্টেক, তুমি ক্যারোটিডে হাত দিছো কিনা। তাহলে ক্যারোটিডে হাত দেওয়ার জন্য আমি এই আঙ্গুলগুলি তার ঘাড়ের নিচে ঢুকাই দেবো। ঢুকাই দেওয়ার পরে ক্যারোটিড কোথায় বলছিলাম, অ্যাডামস। তুমি অ্যাডামস লেভেল এখানে দেখে নিতে পারো। দেখে নেওয়ার পরে ল্যাটারাল করাও তো স্টার্নাকুলেটোমাস্টার। হ্যাঁ, আমি এখানে পাচ্ছি, বুঝতে পারছেন? পাওয়ার পরে আমি কোথায় চলে আসবো, মাইট্রাল এরিয়াতে চলে আসবো। আর মাইট্রাল এরিয়া কিন্তু বের করে রাখছি, ঠিক আছে? আরেকটা কথা শোনো, মাইট্রাল এরিয়া কিভাবে বের করে রাখছি, অ্যাপেক্স বিটটা বের করার সাথে। অ্যাপেক্স বিটটা বের করার জন্য পেশেন্টকে একটু লেফট ল্যাটারাল করতে হয়। তোমরা এক্সামে সবসময় লেফট ল্যাটারাল করবা, স্যারকে দেখাবা যে এটা আমি জানি স্যার, ঠিক আছে? এই মেনুবারটা আমি জানি যে অ্যাপেক্স বিট বের করার জন্য পেশেন্টকে লেফট ল্যাটারাল করতে হয়। করলাম, করার পর এখন কিন্তু আমি ডায়াফ্রামে আছি, ক্যারোটিডে আমার হাত আছে। এখানে আমি দেখলাম যে এখানে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড অডিবল কিনা, একটা কাজ শেষ। M3, ঠিক আছে? M3-র একটা কাজ শেষ। তারপর আমি কি করলাম, স্থিতটাকে ঘুরাই ফেলাম, ঘুরাই ফেলে বেইলে আনলাম। বেইলে আনার পরে পেশেন্টকে আপনি একটু ওদিকে কাত হন, ঠিক আছে? উনি কাত হয়েছে। কাত হওয়ার পর তুমি এখানে ক্যারোটিডে হাত রাখো, ভালোভাবে কাত হন, ক্যারোটিডে হাত রাখলাম। পেশেন্টকে সবসময় কমফোর্টে রাখতে হবে, ঠিক আছে? উনি কিন্তু কষ্ট হচ্ছিল একটু আগে, তাহলে তোমার পেশেন্টের দিকেও খেয়াল রাখতে হবে। ক্যারোটিডে হাত দিলা, পেশেন্টকে ইনস্ট্রাকশন দিলা, আমার কাছ থেকে একটু দূরে হয়ে গেছে, পেশেন্টকে ইনস্ট্রাকশন দিলা, শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন, ঠিক আছে? দেখলা মাইট্রাল স্টেনোসিসের কোনো মিড ডায়াস্টলিক মারমার আছে কিনা। শেষ, দুইটা কাজ কিন্তু শেষ। সামনের দিকে আসে, ঠিক আছে? তারপরে আবার ডায়াফ্রামে চলে আসলাম, আবার ডায়াফ্রামে চলে এসে স্ক্র্যাচ করে দেখলা ডায়াফ্রামটা খোলা কিনা, এক্সিলাতে দেখলা কোনো রেডিয়েশন আছে কিনা। মাইট্রাল এরিয়ার 3টা কাজ শেষ। এম যদি এভাবে লেখো তাহলে কিন্তু 3। মাইট্রাল এরিয়ার 3টা কাজ শেষ। ইনস্ট্রাকশনটা কি দিছি, শ্বাস নেন, শেষ, মাইট্রাল এরিয়া শেষ। ট্রাইকাসপিড এরিয়া বলছিলাম, এটা হলো অ্যাঙ্গেল অফ লুইস, আমরা বের করবো না, ঠিক আছে? এটার স্টার্নাল এজে 4th ইন্টারকোস্টাল স্পেসে থাকে ট্রাইকাসপিড এরিয়া। ওইখানে ক্ষেত্রে আবার সেম ক্যারোটিডে হাত দিব, মাস্ট, ক্যারোটিডে হাত মাস্ট, ঠিক আছে? এখানে স্থিতটা রাখবো, এভাবে রাখতে পারো, এভাবে রাখতে পারো, ঠিক আছে? আর আরেকটা ভাবে ধরা যায়, তুমি যদি রাবারে ধরো, রাবারে যদি ধরো তাহলে তোমার স্ক্র্যাচ অনেক কম হবে। এভাবে ধরলেও স্ক্র্যাচ কম হবে, রাবারে ধরলেও স্ক্র্যাচ কম হবে। তাহলে ট্রাইকাসপিড এরিয়াতে ধরলাম, ক্যারোটিডে আমার হাত ছিল, দেখলাম ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা। ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড কিভাবে বুঝবো, ক্যারোটিডের সাথে যেটা সিনক্রোনাইজ করতেছে সেটা হলো ফার্স্ট হার্ট সাউন্ড, ঠিক আছে? যেটা সিনক্রোনাইজ করতেছে না সেটা সেকেন্ড হার্ট সাউন্ড। দেখলাম পালমোনারি এরিয়াতে চলে আসলাম, পালমোনারি এরিয়াতে আমরা কি দেখবো, ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, ঠিক আছে? তারপর আমরা কোথায় চলে আসবো, অ্যাওটিক এরিয়াতে চলে আসবো। বলছিলাম এ লিখতে আমাদের 3টা জিনিস লাগে, ঠিক আছে? 3টা লাইন লাগে। এই জন্য অ্যাওটিক এরিয়াতে আমরা কি দেখলাম, ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড আছে কিনা, কোনো মারমার আছে কিনা। পেশেন্টকে বসাই ফেললাম, আবার একটু বসেন, ঠিক আছে? বসার পরে আমি কি করলাম, ক্যারোটিডে চলে আসলাম। ক্যারোটিড কি বলতে বলছিলাম,
বা একটু শ্বাসটা বন্ধ রাখেন। এখানে একবার দেখলাম, এখানে একবার দেখলাম, বুঝতে পারছো কোনো ক্যারোটিডে কোনো রেডিয়েশন আছে কিনা। আরেকটা কথা বলছিলাম, অ্যাওরটিক এরিয়াতে অ্যাওরটিক রিজার্ভেশন এর মারমার ভালো না শোনা গিয়ে লেফট ফোর্থ স্টার্নাল এইজে ভালো শোনা যেতে পারে। এই জন্য সেখানে স্থিত রেখে সামনের দিকে একটু ঝুঁকেন, শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন। ধন্যবাদ। ঠিক আছে, তাহলে এইখানে মেনুবারটায় আমরা কি করলাম, পেশেন্টকে সিট আপ, বেন্ড ফরওয়ার্ড, ইনস্ট্রাকশন। তাহলে এই ইনস্ট্রাকশনে আমাদের তিনটা জিনিস বলতে হয়। কি কি বলতে হয়? সিট আপ, বেন্ড ফরওয়ার্ড, সিট আপ, বেন্ড ফরওয়ার্ড, শ্বাস ছাড়েন, রেসপিরেটরি ইনস্ট্রাকশন। বুঝতে পারছো? তাহলে বেন্ড ফরওয়ার্ড হতে কিভাবে বলি, সামনে একটু ঝোঁকেন, ঝোঁকার পর তুমি স্থিরতা রাখলা, রাখার পর তুমি ইনস্ট্রাকশন দিলে, শ্বাস নেন, শ্বাস ছাড়েন, ধরে রাখেন। স্যার এখানে স্যার ক্যারোটিড আছে, ধরবো না স্যার? এখানে তো ক্যারোটিড, এখানে সাধারণত মারমাটা দেখা হচ্ছে, যদি মারমাটাও ক্যারোটিড ধরতে পারো, এখানে ক্যারোটিডে হাত রাখতে পারো। ঠিক আছে, সবসময় ক্যারোটিডে হাত রাখবে, ক্যারোটিডে হাত রাখতে পারো সবসময়, তোমার অভ্যাসের জন্য সবসময় ক্যারোটিডে হাত রাখবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে অ্যাওরটিক রিজার্ভেশনের মারমাটা দেখলাম। তারপরে আমি কোথায় চলে আসবো, বাইবেজাল ফিব্রিলেশন। বাইবেজাল ফিব্রিলেশন সাধারণত একটু ওদিকে ঘুরেন তো, ওদিকে একটু আপনি বাঁধেন, এদিকে বাঁধেন। বাইবেজাল ফিব্রিলেশন একটু এরকম করে। ঠিক আছে, এইটা হলো স্ক্যাপুলা। স্ক্যাপুলা তো বুঝো, ঠিক আছে, এটা হলো স্ক্যাপুলার মিডিয়াল বর্ডার। এটা বরাবর ধরা হয় চারটা ইন্টারকোস্টাল স্পেস আছে। ঠিক আছে, চারটা ইন্টারকোস্টাল স্পেস আছে। আর এটা হলো অ্যাঙ্গেল অফ দ্য স্ক্যাপুলা। বুঝতে পারছো? এটা হলো অ্যাঙ্গেল অফ দ্য স্ক্যাপুলা। এটার নিচে যে দুইটা স্পেস আছে সেটাকে বলা হয় বেজাল এরিয়া অফ লাং। ঠিক আছে, সেটাকে কি বলা হয়, বেজাল এরিয়া অফ লাং। এটা যখন আমরা অস্কাল করি সেটাকে বলা হয় লাংসের বেজাল এরিয়াটাকে অস্কাল করা। তাহলে এখানে একবার স্থিত রাখি, এখানে একবার রাখি। ঠিক আছে, বেজে মানে অ্যাঙ্গেলের নিচে রাখি। ঠিক আছে, এটা দেখে আমরা কি দেখি, কোনো বাইবেজাল ফিব্রিলেশন হচ্ছে। কার্ডিওভাস্কুলার সিস্টেম এক্সামিনেশনে লেফট ভেন্ট্রিকুলার কোনো ফেলিওর আছে কিনা সেটা এখান থেকে বোঝা যায়। ধন্যবাদ দিয়ে পেশেন্টকে শুইতে বলবো। আবার একটু শোয়ার পরে আমি কি করবো, পায়ের দিকে চলে আসবো। এটা দেখতে হবে না, কার্ডিওভাস্কুলার ফুল এক্সামিন করবে তখন। তাহলে আমি কার্ডিওভাস্কুলার শেষ করলাম কি, বাইবেজাল ফিব্রিলেশন। দিস ইজ আপ টু দ্য এক্সামিনেশন হুইচ মে বি গিভেন ইন ইয়োর এক্সাম। এটু পর্যন্ত রাখো ভিডিও। ঠিক আছে, তাহলে এইটা